সময় হাতে খুব কম, কিন্তু ঘুরতে যেতেই হবে। এই তাগিদ নিয়ে বেরিয়ে পড়েছি ঘন বর্ষার মধ্যে। সময়টা হলো 9 জুন 2022। আমাদের গন্তব্যস্থল আজ এমন একটি জায়গায়, যে জায়গাটি হয়তো অনেকেই গেছেন এবং অনেকেই নাম শুনেছেন। সেটি হলো রাভাংলা, যেটি সাউথ সিকিমে অবস্থিত। কিন্তু সেই রাভাংলায় বুদ্ধ পার্কের পাশ দিয়েই যে একটা স্যাংচুয়ারি ট্রেল চলে গেছে, সেটা হয়তো অনেকেই জানেন না। সেই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিটার নাম হলো ম্যানামলা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। তো সেখানে আমরা আজকে গিয়ে নাইট ক্যাম্পিং করার চেষ্টা করব। আমরা বলতে আমি অরিজিৎ এবং আমার একজন বন্ধু পার্থ। তারও একটি ইউটিউবের চ্যানেল আছে, ডেজড অ্যান্ড কনফিউজড বলে। আমার ফিচার চ্যানেলে আছেন, আপনারা চেক করে নিতে পারেন। আমরা রিজার্ভেশন করার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো রকমের রিজার্ভেশন পাইনি, তো আমাদের বসে আসতে হয়েছে। তো লাকিলি আমরা কিছুক্ষণের জন্য শোয়ারও সময় পেয়ে গেছিলাম। তো আমরা সকাল 5:30টার দিকে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন পৌঁছই এবং আমরা চা বিস্কুট খেয়ে সেখান থেকে আমরা সিংতামের উদ্দেশ্যে শেয়ার কার ধরে নিই। আমরা নিউ জলপাইগুড়ি থেকে 6টা নাগাদ আমাদেরকে নামানো হয়েছে। অনেকেই ভাববেন যে বর্ষাকালে কেন পাহাড় বা জঙ্গলে ঘুরতে আসা। আমি তাদেরকে কিছু দৃশ্য দেখাতে চাই। যেমন আপনারা দেখছেন এখন মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। এই যে প্রকৃতির যে সবুজ দিকটা দেখতে পাচ্ছেন, যেগুলো শুধু বর্ষাকালেই পাওয়া সম্ভব, অন্য কোনো সময় নয়। একটা গাঢ় সবুজের চাদর যেন পাতা রয়েছে। ডান দিকে আমরা করোনেশন ব্রিজকে ফেলে রেখে এগিয়ে যেতে থাকলাম। হঠাৎ করেই এই দৃশ্যটা দেখে আমার বইয়ে পড়া এবং ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলে দেখা সুমাত্রা এবং বর্নিওর জঙ্গলের কথা মনে পড়ে যাচ্ছিল। বাদিকে কালিম্পংয়ের ড্যানসং ফরেস্ট এবং ডান দিকে তিস্তা নদীকে নিয়ে আমরা চলেছি। কিন্তু তিস্তা নদীর তো কোনো দেখা নেই, কারণ তিস্তা নদীকে ঢেকে রেখেছে ঘন মেঘের একটি আস্তরণ। এই যে দেখছেন, মেঘের ব্ল্যাঙ্কেট পুরো তিস্তা নদীকে ঢেকে রেখেছে। এই ধরনের ক্লাউড ফর্মেশনকে বলে স্ট্র্যাটোফর্ম। তো 4 ধরনের মেনলি ক্লাউড হয়, তার মধ্যে একটি বিশেষ ধরনের ক্লাউড, এরা ব্ল্যাঙ্কেটের মতন চারিদিকে ঘোরাফেরা করে। অল্প অল্প বৃষ্টিও তখন শুরু হয়ে গেছে। বেশ রোমাঞ্চ অনুভব হচ্ছিল। হয়তো এই দৃশ্যগুলো দেখতেই বারবার ফিরে আসা এই পাহাড়ে। প্রতিটা শেয়ারকারী এনজিপি থেকে তাদের গন্তব্যস্থলে যাওয়ার সময় 10 মিনিটের একটা করে হল্ট নেয়। সেই হল্টেই আমাদের সাথে এনার পরিচয় হলো। এনার নাম হলো টমি। এনার সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে ম্যাগি খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। এখান থেকে 7 কিলোমিটার প্রায়, জানি না। এখন বাজে হচ্ছে 11টা 24। কি হবে বুঝতে পারছি না। 12টা 15-20 যদি নামি, জানি না। এই যে আপনারা এখন অ্যাম্বুলেন্সের আওয়াজটা শুনছেন, সেটি কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ল্যান্ডস্লাইডের ফলে কিছু মানুষ আহত হয়েছেন তার জন্য। আমরা সিংতামে পৌঁছে গেছি। শেয়ারকার ধরে আমরা হচ্ছে রাভাংলা চেক করছি, তাদেরকে যাওয়ার চেষ্টা করছি। রাভাংলার গাড়ি হওয়া না বলছে শেয়ারকার। রাভাংলা যাচ্ছি, এখন বাজে হচ্ছে 1টা 24। তো জানি না কখন পৌঁছাবো। এনজিপি থেকে সিংতাম আসতে টোটাল আমাদের 5 ঘন্টা 40 মিনিট সময় লাগলো, যেটা বর্ষাকাল বাদ দিয়ে অন্য সময় 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টার মধ্যে এসে যাওয়ার আপনারা। এই যে দেখতেই পাচ্ছেন সিংতামের রাস্তার অবস্থা, এর কারণ হলো কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ল্যান্ডস্লাইড।
দেখতেই পাচ্ছেন একটি দুর্ঘটনা ঘটে গেছে। তো ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম চলে এসছে এবং তারা লরিটাকে উদ্ধার করার চেষ্টা করছে। মিনিট 15-র মধ্যেই গাড়ি আবার চলতে আরম্ভ করলো। আমরা এখন চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায়। টি গার্ডেন পুরোটা বিশাল বড় জুড়ে। এখন চাপা খাচ্ছে ড্রাইভার, তো পৌঁছতে মনে হচ্ছে আরো আধ ঘন্টা দেরি হয়ে যাবে। 1969 সালে সিকিম সরকার দ্বারা প্রতিষ্ঠিত এই টেমি টি গার্ডেনকে পৃথিবীর মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট টি গার্ডেন বলে ধরা হয়, কারণ এখান থেকে এতই উৎকৃষ্ট মানের চা তৈরি হয়, সেটি শুধু আমাদের দেশে নয়, সেটি বিদেশেও রপ্তানি করা হয়। এখানে এসে এনাদের সাথেও আলাপ হয়। আমরা এনাদের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে স্যান্ডউইচ এবং এখানকার বিখ্যাত চা খেয়ে গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ফ্রেঞ্চ ইমপ্রেশনিস্ট আর্টিস্ট ক্লড মনের একটা উক্তি মনে পড়ে যাচ্ছে। তিনি বলেছিলেন, দ্য রিচনেস আই অ্যাচিভ কামস ফ্রম নেচার, দ্য সোর্স অফ মাই ইন্সপিরেশন। অবশেষে আমরা দুপুর 3:30 নাগাদ এসে পৌঁছালাম ম্যানাম ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির প্রবেশপথে। ঠিক পাশেই বুদ্ধ পার্ক। মোবাইল টাওয়ারের ফ্লাকচুয়েশনের জন্য আমরা ওঠার সময় যে যার বাড়িতে কল করে নিয়েছিলাম। সময়ের সাথে সাথে যত এলিভেশন বাড়ছিল, তত যেন চারিদিক থেকে আমাদের একটা কুয়াশার আস্তরণ ঘিরে ধরছিল। মনে হচ্ছিল যে প্রাগৈতিহাসিক যুগের কোনো এক জঙ্গলে চলে এসেছে। আমরা এগিয়ে যেতে যেতে কিছু ফটো আর ভিডিও তুলতে লাগলাম। হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়েছিল। চারিদিকে শুধু ঘন জঙ্গল, কোনো মানুষ নেই। এই ঘন জঙ্গলের মধ্যে আমরা দুজন। একটু তো ভয় লাগছিল, কিন্তু তার সাথে সাথে রোমাঞ্চটাও কম অনুভব করছিলাম না আমরা কেউই। হ্যালো, শোনা যাচ্ছে? প্রায় 2 ঘন্টা মতন ট্রেক করলাম, প্রায় 1000 মিটার মতো এলিভেশন গেইন করেছি। এখানকার রাস্তাটা খুবই স্টিফ আসলে, মানে এতটা অ্যাডভান্স ট্রেক হবে আশা করিনি। আমি ভেবেছিলাম মডারেট হবে, আগে যেরকম গেছি। পুরো সবুজ, চারিদিকে গ্রিন লাশ, আর ওয়েদারটা পুরো একদম চারপাশটা মায়াবী মতন একটা ওয়েদার হয়ে রয়েছে, নেশা লেগে যাচ্ছে। হ্যাঁ,
এটা এটাকে তো বলা হয় পাখিদের স্বর্গরাজ্য। মনে হচ্ছিল যেন কোনো কল্পনার জগতে চলে এসেছি, কিন্তু কল্পনা থেকে বাস্তবে ফিরতে আমাদেরকে সাহায্য করছিল জোক বা লিচ যাকে বলি। আমরা রক্ত প্রচুর খেয়েছে আমাদের দুজনেরই পা থেকে। দেন আমরা জোকগুলোকে সরিয়ে এগোতে থেকেছি আরও যতটা সম্ভব এগোনো যায়। এই বর্ষাতে ট্রেল প্রায় ঢেকেই গেছে। এই ট্রেলের টোটাল দৈর্ঘ্য হলো 12 কিলোমিটার। আপনি যদি এই ট্রেল বরাবর চলে যান তাহলে আপনি পৌঁছে যাবেন ম্যানাম ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির টপে। তখন এটার নাম হয়ে যাবে ভালেদুঙ্গা ট্রেক। তো ভালেদুঙ্গা ট্রেকটা করতে গেলে ম্যানাম ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দিয়ে আপনাদেরকে যেতে হবে। এই ট্রেকের টোটাল 4টে রেস্ট পয়েন্ট আছে। আমরা প্রথম রেস্ট পয়েন্টে এসে পৌঁছেছি। মেয়েনাম শব্দের অর্থ হলো ট্রেজার হাউস অফ মেডিসিনস, সহজ কথায় ঔষধির ভাণ্ডার। এই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি 35 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে ছড়িয়ে রয়েছে। এই স্যাংচুয়ারিতে ঢুকতে গেলে ম্যানাম চেকপোস্টে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু ফার্স্ট রেস্ট পয়েন্ট অবধি এসে পৌঁছানোর আগে আমাদের সাথে একটি ইনসিডেন্ট হয়, যে ইনসিডেন্টটা বলতে গেলে আমাদেরকে কিছুক্ষণ পিছিয়ে যেতে হবে। আমরা 7000 ফুট থেকে ট্রেকটা করা শুরু করেছিলাম কোনো গাইড বা পোর্টারের সাহায্য ছাড়াই। আমাদের মেন উদ্দেশ্য ছিল জঙ্গলটাকে কিছু সময়ের জন্য এক্সপ্লোর করা। প্রায় 1 ঘন্টাখানেক হাঁটার পরে আমাদের সামনে দুখানা রাস্তা বিভক্ত হয়ে যায়। একটা রাস্তা সোজা চলে যায় আর আরেকটা রাস্তা ডান দিকে চলে যায়। আমরা ঠিক করলাম যে সোজা রাস্তাটা ধরে গিয়ে দেখি যে কত দূর যাওয়া যায়, এবং সেখানে কিছু দূর এগোনোর পর প্রায় একটা 1.5 ফুট গর্তের মধ্যে পার্থ পড়ে গিয়েছিল। আমি কিছুক্ষণের জন্য প্যানিক করে গিয়েছিলাম, কিন্তু দেখলাম সেরকম কিছু হয়নি, শুধু পার্থর হাতে থাকা খাবারের ব্যাগের হ্যান্ডেলটা ছিঁড়ে গেছে। আমরা সেখান থেকে ফেরত এসে ডান দিকের রাস্তাটা ধরে প্রায় 45 মিনিট হাঁটার পরে ফার্স্ট রেস্ট পয়েন্টে এসে পৌঁছই। জঙ্গলে খুব তাড়াতাড়ি আলো কমে আসে, তাই আমরা ফার্স্ট রেস্ট পয়েন্টেই টেন্ট খাটিয়ে আগুন জ্বালানোর ব্যবস্থা করি। আগুন ধরে গেছে, জ্বলবে তো আস্তে আস্তে। মনে হচ্ছে ডিপ সিটে রয়েছে। গতকাল রাত্রের ভয়ানক অভিজ্ঞতার পরে ভোরবেলা টেন্টের বাইরে এই দৃশ্য পুরো ট্রিপটাকে যেন সার্থক করিয়ে দেয়। এই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে বুনো হায়না বা নেকড়ে থাকাটা কিছুই অসম্ভব নয়। গতকাল রাত্রের টেন্টের কাছে যে আওয়াজ হয়েছে, সেই আওয়াজ শুনে যদি আপনারা কিছু বুঝতে পারেন যে এটা কোন প্রাণী হতে পারে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে নিচে জানাবেন। ভোর থেকেই হালকা বৃষ্টি শুরু হয়েছে। আমরা কিছু ভিডিও টাইম ল্যাপসে বসিয়ে সব জিনিস প্যাক করতে লাগলাম। আমরা এখন আছি 8200 ফুট উচ্চতায়। কলকারখানা, যানবাহন, মানুষের কোলাহল সব থেকে দূরে, শুধুই প্রকৃতির আওয়াজ। যারা ট্রেকিং করে তাদের থেকে শুরু করে যারা উদ্ভিদ বিষয়ে পড়াশোনা করছে, তারা প্রত্যেকেই এই জায়গা থেকে কিছু না কিছু পাবে। কেউ পাবে লাইফ চেঞ্জিং এক্সপিরিয়েন্স, আর কেউ পাবে কিছু রেয়ার ইনফরমেশান। পরিকল্পনা অনুযায়ী আমরা আমাদের শর্ট ফিল্ম ডিলেরিয়ামেরও শ্যুট করে নিলাম। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, অবশ্যই দেখে জানাবেন। মাত্র 2 জনের প্রচেষ্টায় এই শর্ট ফিল্মটি তৈরি হয়েছে, এবং
ডিলেরিয়াম শব্দের অর্থ হলো প্রলাপ। গতকাল রাতে মুড়ি আর বিস্কুট খেয়ে শুয়ে পড়েছিলাম, যার জন্য খুব জোর খিদেও পেয়ে গেছিল। তাই আমরা 7:30 থেকে 8টার মধ্যে নিচে নামা শুরু করি এবং বৃষ্টির জন্য পুরো ট্রেলটাই পিছল হয়ে যাওয়াতে পা স্লিপ কেটে যাওয়ারও সম্ভাবনা ছিল। তো আমরা তার মধ্যে ধীরে ধীরে নামতে থাকলাম। আমাদের এই ট্রিপে পার হেড অ্যাপ্রক্সিমেটলি 2500 টাকা করে খরচা হয়েছে। হেলেন কেলার একবার বলেছিলেন, জীবন নয় একটি দুর্দান্ত অ্যাডভেঞ্চার, আর নয়তো কিছুই নয়। জীবন সম্পর্কে আপনার উপলব্ধি কি হেলেন কেলারের মতো? আমার মতে অ্যাডভেঞ্চার্স ক্যান অফার পার্সোনাল চ্যালেঞ্জেস অ্যান্ড ওপেন নিউ হরাইজন্স। How you perceive these challenges will determine your ability to find success, a byproduct of which is happiness. আমাদের নিচে নামতে 1 ঘন্টারও কম সময় লাগলো। মনে মনে ঠিক করে রাখলাম, পরের বার শীতকালের দিকে এসে বালিগঙ্গা ট্রেকটা কমপ্লিট করে সকালে সানরাইজটা দেখার চেষ্টা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচের ছোট্ট বেল আইকনটাকে ক্লিক করে দেন ফর ফার্দার আপডেটসের জন্য। আর যারা এতক্ষণ পুরো ভিডিওতে আমার সাথে থাকলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে।